খুব ধৈর্যহারা হয়ে গেলে আমি আমার পুরনো এইসব কাজগুলি দেখি। দেখলে আমার ধৈর্যটা একদম বুস্ট হয়ে যায়। তো এটা হচ্ছে আমার 2017 সালে আমার প্রথম প্রেগনেন্সির একদম শেষ দিকটাতে করা একটা ক্রাফট, যেটা সম্পূর্ণটাই তৈরি করেছি একদমই নিউজ পেপার দিয়ে, নিউজ পেপার রোল করে। তারপরে তো আমি সাইডের অংশটাতে সুতা দিয়ে টাইট করে বেঁধে দিয়েছি, কিন্তু মাঝখানের অংশটা আমি শুধু আঠা দিয়ে লাগিয়েছিলাম। যখন বানিয়েছিলাম তখন তো মেট হিসেবেই বানিয়েছি, তারপরে কিছুদিন আমি এটা ওয়াল হ্যাঙ্গিং হিসেবেও ইউজ করেছি। তো একটা কাজে আমি এটা নামিয়েছিলাম। নামানোর পরে আমার ছেলেরা সুন্দরভাবে দুষ্টুমি করে মারামারি করে এটার মাঝখানের অংশটা ভেঙে ফেলেছিল। তো এবার ভাবলাম যে না, এটা রিপেয়ারিং করেই ফেলি, কারণ এটা এইভাবে পড়ে আছে। এটার যে রোল অংশগুলি ছিল বৃত্তাকার, এগুলো হারিয়ে যেতে পারে। তারপরে বসে পড়লাম, বসে পড়ে এটাকে লাগিয়ে ফেললাম, আবারও আঠা দিয়েই লাগালাম। লাগিয়ে তারপরে একটু মন চাইলো যে এটাতে একটু কালার করি, কারণ এটা অনেক বছর আগের। এছাড়া পুরনো জিনিস একটু নতুন করে সাজাতে আমার ভালোই লাগে। তো এখানে মনের মতো করে আঁকছি, কারণ হচ্ছে এখানে আমার কোনো উদ্দেশ্য নাই, কোনো প্ল্যান নাই কি থিমে সাজাবো কি করব, একদম নিজের মতো করে আঁকছি, মানে কোনো টেনশন নাই সেরকম আর কি। দেখতে কিন্তু মন্দ লাগছে না আমার কাছে।